হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে সৌদি আরবের একদিনের বৃষ্টিতে ভয়াবহ যেই পরিস্থিতির সম্মুখীন হয়েছে, আপনারা অনেকেই হয়তো জানতে পেরেছেন। কারণ বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং বিভিন্ন ফেসবুক আর সোশ্যাল মিডিয়াতেও এটা খুব ভালোভাবে প্রচার হয়েছে। সো দেখতে পাচ্ছেন কিছু স্থির চিত্র আপনারা। তো অনেক ভয়ানক পরিস্থিতির উপর দিয়ে আসলে সৌদি আরব গিয়েছে। তো অনেক ভয়াবহ একটা সামান্য ৩-৪ ঘন্টার একটা বৃষ্টি যে এভাবে সব কিছু তুলিয়ে এবং ধ্বংসস্তূপে তৈরি করে দিবে তা আমরা কখনো ভাবতেও পারিনি। আসুন আপনাদেরকে কিছু ভিডিও মাধ্যমে বুঝতে পারবেন যে কি ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন ছিল সৌদি আরব। এবং এতটা ভয়ানক আমি আগে কখনো দেখিনি। বা আমার বাংলাদেশে তো আসলে ঝড় তুফান হয় বা অনেক কিছুই হয়, কিন্তু এতটা জলোচ্ছ্বাস পানি বা এতটা ভয়ানক পরিস্থিতি আমি কোথাও কখনো আগে দেখিনি। কিন্তু তারপরও এখানে যে পরিস্থিতিটা দেখেছি একদিনে, বিশেষত হচ্ছে আমাদের এখানে তেমন একটা বৃষ্টি হয় না। আর আমিও খুব আফসোস করতাম যে বৃষ্টি হয় না, কেমন এখানে আসার পর থেকে বৃষ্টি দেখতাম না, সব সময় একটা গরম। সবাই জানে যে সৌদি আরবটা অতিরিক্ত গরম একটা দেশ। তো এটা ভাবতে অবাক লাগতেছে যে একদিনের বৃষ্টিতে কি পরিস্থিতিটা হয়ে গেছে দেখেন। হ্যাঁ, আমাদের মার্কেট পর্যন্ত ডুবে গেছে। আল্লাহর রহমতে আপনারা শুনে খুশি হবেন যে আল্লাহর রহমতে আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমাদের শপের বা আমাদের মালামালের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তো আল্লাহর রহমতে আমাদের সব কিছু ঠিক আছে, কিন্তু মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক কিছু নষ্ট হয়ে গেছে, অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই হচ্ছে পরিস্থিতি, দেখতেই পাচ্ছেন। সব মিলিয়ে ওই দিন প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছিল, কিন্তু এতটা যে বৃষ্টি হচ্ছে বাইরে বা এতটা পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে তা ঘরে বসে বুঝতে পারিনি। দেখতেই পাচ্ছেন কি ভয়ানক অবস্থা। মানুষের টেলিভিশন, সব কিছু মালামাল দোকান থেকে বের হয়ে ভাসছে পানিতে। এরকম অজস্র লাখ লাখ গাড়িও নষ্ট হয়ে যায়, পানিতে ভেসে চলে যায়, লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ নষ্ট হয়ে যায়। আপনারা কিছুক্ষণ দেখলেই বুঝতে পারবেন। এখানে আমি সমস্তটা উঠানোর চেষ্টা করেছি। খুবই দুঃখজনক। যেখানে আসলে বৃষ্টিটাই কামনা না, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে জলোচ্ছ্বাসের থেকেও খারাপ অবস্থা পরিস্থিতি। তো আসলে আমার এই সৌদি আরবে থাকাকালীন যে কয়দিনের অভিজ্ঞতায় আমার এই প্রথম, আমার হাজব্যান্ডও বললো যে এই রকম পরিস্থিতি আগে কখনো হয় নাই।
এতক্ষণে নিশ্চয়ই ধারণ করা ভিডিওগুলো দেখেই বুঝতে পারছেন যে কতটা পরিস্থিতি, কতটা খারাপ কন্ডিশন হয়েছে। এটা হচ্ছে বন্যা চলাকালীন, মানে বৃষ্টি চলাকালীন সময়ে যে পরিস্থিতিটা হয়েছিল তা দেখিয়েছিলাম। এখন আমরা দেখাবো যে যখন সব কিছু বন্ধ হয়ে যায় তখন কি হয়। দেখেন পরিস্থিতিটি কতটা চরম পর্যায়ে এবং কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে। দেন ওই দিন রাতে তো বের হতে পারিনি, পরের দিন রাতে বের হয়েছিলাম। তো বের হওয়ার পরও দেখলাম যে পানি মনে হয় এক বিন্দু পরিমাণ কমেনি, বুঝতে পারিনি যে এতটাই পরিস্থিতি খারাপ। বের হওয়ার পরে দেখি যে পানি কমেও নি বা কন্ডিশনও তেমন ভালো হয়নি। তো এক পর্যায়ে গিয়ে আমাদের গাড়িটাও ডুবে যাচ্ছিল, অলরেডি ব্যাটারির মধ্যে পানি জমে গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছিল। তখন আমরা প্রায় অর্ধেক ডুবো অবস্থায়। আল্লাহ আমাদেরকে এই বিপদ থেকে কোনোভাবে সারিয়ে আনে। তো আমরা ডুবো অবস্থা থেকে ইঞ্জিনটা আস্তে আস্তে করে যেতে যেতে কিছুটা সামনে গেলে দেখতে পাই যে পানির পরিমাণটা কম। তো তখন আমাদের আল্লাহর রহমতে আর প্রবলেম হয় নাই। আমরা পরে ওখান থেকে সরে চলে আসি এবং অন্য জায়গায় যাই। তো দেখতে পাই যে পানি কিছুটা কমে গেছে, কিন্তু আসলে বোঝা যাচ্ছিল না যে পানি কতটুকু, তার পরিমাণ মানে কতটুকু, মানে নিচের গভীরতার কতটুকু এটা বোঝা যাচ্ছিল না। তো তারপরেও আল্লাহর রহমতে আমরা সুস্থভাবে ফিরে আসি। বা যদি আজকে আটকে যেতাম ভিতরে তাহলে কিন্তু আমাদের মানে গলা পরিমাণ পানি নিয়ে এই অবস্থায় বাসায় আসাটা, অনেক দূরে চলে গিয়েছিলাম, বাসায় আসাটা একেবারে সম্ভব হতো না। আমরা যেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সেখান থেকে ব্যাক করার জন্য ট্রাই করতেছি, বাট যত দূর সামনে যাচ্ছি মনে হচ্ছে তলিয়ে যাব এমন অবস্থা। পানিটা প্রচুর পরিমাণ ছিল। তো এতটাই, যতটুকু সামনে যাচ্ছে প্রত্যেকটা গাড়ি খুব আস্তে আস্তে স্লো করে যাচ্ছে, কিন্তু প্রায় গাড়ি দেখা যাচ্ছে যে ডুবে যাচ্ছে। তো আমরা যে কিভাবে ব্যাক করব কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে আল্লাহর রহমতে একটা মানে সাইড পাই, ওখানে একটু পানিটা কম হয়।
পরে তারপরও হচ্ছিল না, একটু সামনে আগাচ্ছি আবার পানি বেড়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে অনেক কষ্ট করে বাসায় ফেরত আসতে হয়, এই আর কি। আপনাদের হয়তো মনে আসতে পারে যে পানি কতদিন কন্টিনিউ ছিল। এই পানিটা অনেক দিন ছিল, বলতে এখনও আছে। আজকে প্রায় 7 দিন এখনও পানি আছে। হয়তো কিছুটা কমেছে, কিন্তু পানির পরিমাণ এখনও যে একবারে পুরোপুরি শুকিয়ে গেছে বা ভ্যানিশ হয়ে গেছে এমন না, এখনও পানি আছে। আমাদের মার্কেটটা দেখা যাচ্ছে, আমাদের মার্কেটের সামনে দিয়ে যাচ্ছিলাম, তো দেখে যাচ্ছিলাম যে কী অবস্থা মার্কেটের। দেখতে পাচ্ছেন রাস্তার অপোজিটে কিন্তু পুরো বাড়ি বিল্ডিংগুলো ভেসে, মানে পানির নিচে, বলতে গেলে একতলার নিচেই আছে, এখনও পানি প্রচুর পরিমাণ। তো আমরা এমন একটা রাস্তায় উঠেছি যে মোটামুটি পানিটা কম থাকে, কিন্তু আমরা যে সাইডে আছি এই সাইডে একটু পানি নেই, কিন্তু অপোজিট সাইডে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পানি দিয়ে ভরপুর। ওখানে প্রত্যেকটা বিল্ডিংয়ের নিচতলা পর্যন্ত পানি ডুবো। আর একটা দুঃখের কথা হচ্ছে যে বেশিরভাগ জায়গাতেই কারেন্ট ছিল না, কারণ কারেন্টের পিলারগুলো পানির এতটাই প্রেশার ছিল যে কারেন্টের পিলারগুলো এগুলো উল্টিয়ে পড়ে যায় এবং ভেঙে, মানে পানি কি বলবো, একেবারে পুরা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এত পরিমাণ স্রোত ছিল যে গাড়িগুলোকে ভাসিয়ে নিয়ে একটার সাথে একটা ধাক্কায় গাড়িগুলো একেবারে ভেঙে চুরে চুরমাচুর হয়ে যায়। তো এই পরিস্থিতিতে কারেন্ট ছিল না প্রায় অনেক জায়গায়। আমি বের হলাম, বেশিরভাগ জায়গায় দেখতে পাচ্ছেন কারেন্ট তেমন একটা নেই, কিন্তু আল্লাহর রহমতে আমার বাসায় ছিল এবং আমার বাসার সামনে কোনো পানি ছিল না। হ্যাঁ, যখন বৃষ্টি চলাকালীন অবস্থায় তখন ছিল, কিন্তু যখন আমি রাতে বের হয়েছিলাম তখন কোনো পানি ছিল না। এবং আল্লাহর রহমতে আমার 1 মিনিটের জন্য কারেন্ট যায় নাই। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে, আমাদের ব্যবসায় কোনো প্রবলেম হয়নি এবং কোনো কিছু নষ্ট হয়নি। আল্লাহ আমাদেরকে হেফাজতে রেখেছেন, আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করি। আপনারাও দোয়া করবেন আল্লাহর রহমত, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, আর আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় সবাইকে আল্লাহ হাফেজ।